নমস্কার বন্ধুরা, আশা করি আপনারা ভালো আছেন ও সুস্থ আছেন। আগের পর্বে দেখিয়েছিলাম যে কিভাবে আমরা মৃদুবান্ধা ওয়াটারফল দেখেছিলাম। এবার আমরা খুঁজে দেখব আজকে খাসাডা ওয়াটারফল। খাসাডা ওয়াটারফলের রাস্তা কীভাবে খুঁজে পারি থাকবে এই সম্পূর্ণ ভিডিওতে। আপনারা দেখতে থাকুন আমার এই ভিডিও, আশা করি আপনাদের ভালোই লাগবে। চলুন এগিয়ে যাই খাসাডা ওয়াটারফলের দিকে। এসে পৌঁছে গেলাম খাসাডা ওয়াটারফল, উড়িষ্যার অন্যতম একটি ওয়াটারফল। চলুন দেখে নিই কীভাবে রাস্তাটি খুঁজে পেলাম। আরও চলে যাই কাছে খাসাডা ওয়াটারফল। পাহাড়ি রাস্তা দিয়ে উঁচু উঁচু ঢিবি দিয়ে আমরা উঠে যাচ্ছি নতুন রাস্তা খোঁজার জন্য, কিন্তু রাস্তাটি খুঁজে পাচ্ছিলাম না। প্রথমের দিকে খুবই অসুবিধা হচ্ছিল আমাদের রাস্তা খুঁজতে। তাও বিভিন্ন জঙ্গলের মধ্য দিয়ে রাস্তাটি ছিল। এই জঙ্গলের ভেতর দিয়ে ছোট্ট রাস্তা, সরু রাস্তা চলে যাচ্ছে খাসাডা ওয়াটারফলের কাছে। জঙ্গলের মধ্যে একটি লোককেও দেখতে পাচ্ছিলাম না আমরা, তাও মনে সাহস নিয়ে এগিয়ে যাচ্ছিলাম আস্তে আস্তে খাসাডা ওয়াটারফলের দিকে। জলপ্রপাতের আওয়াজ শুনতে পাচ্ছি, কিন্তু রাস্তাটি বুঝতে পারছি না কোন দিক দিয়ে গেলে জলপ্রপাতটি খুঁজে পাবো। তাও ধীরে ধীরে এগিয়ে যাচ্ছি। অনেকে ভুল রাস্তা বলেও ছিল প্রথমের দিকে, তাও আমরা না শুনে নিজেদের মতো যাচ্ছি। চলুন দেখে নিই খাসাডা ওয়াটারফল কি আদৌ খুঁজে পাবো, সামনের ভিডিওতে দেখুন। প্রতীক্ষার অবসান, অবশেষে আমরা খুঁজে পেলাম খাসাডা ওয়াটারফলের মূল স্রোত। আরও কাছে এগিয়ে যাচ্ছি ধীরে ধীরে। একদিকে দেখতে পাচ্ছি শান্ত নদী, আরেক দিকে দেখছি খরস্রোতা জলস্রোত। সত্যি কথা বলতে অসাধারণ লাগছে। চলুন উপভোগ করি খাসাডা ওয়াটারফল।
খাসাডা ওয়াটারফল দেখে আমরা আস্তে আস্তে এগিয়ে যাচ্ছি জিরাং মনাস্ট্রির কাছে। চলুন দেখে নিই উড়িষ্যার মধ্যে বৃহত্তম মনাস্ট্রি বলতে গেলে। পুরো এরিয়াটাই থাকে হচ্ছে বৌদ্ধরা, তাই জায়গাটি খুব সুন্দরভাবে মেনটেন করা হয়। অবশেষে এসে পৌঁছলুম জিরাং মনাস্ট্রি। দেখুন জিরাং মনাস্ট্রির প্রবেশপথটি অসাধারণ। সামনে দেখতে পাচ্ছি একটি বৌদ্ধ স্তূপ, দুদিকে পাহাড়ের মাঝে বৌদ্ধ মন্দির। দারুণ লাগবে আপনার, একবার এসে দেখবেন অবশ্যই জিরাং মনাস্ট্রি। জিরাং মনাস্ট্রিতে সময় ছিল 2টো থেকে খোলার, তাই আমরা একটু আগেই পৌঁছে গেছিলাম। 5 টাকা প্রবেশ মূল্যে আপনি দেখে নিন জিরাং মনাস্ট্রি। জিরাং মনাস্ট্রি দেখে আমরা এগিয়ে গেলাম তপ্তবাণীর দিকে। তপ্তবাণীর পথে আমরা দেখব 2টি জায়গা, একটা হচ্ছে তপ্তবাণী হট স্প্রিং, আর একটি দেখব তপ্তবাণী ডিয়ার পার্ক। সেই গল্প থাকবে পরের পর্বে। চোখ রাখুন আমার ইউটিউব চ্যানেলে। যদি আমার ভিডিও ভালো লাগে তাহলে লাইক করবেন, শেয়ার করবেন, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর এইভাবে আমার পাশে থাকবেন। ধন্যবাদ। তাই অপেক্ষা করুন, পরের শনিবার আসছে পরের পর্ব। চোখ রাখুন আমার ইউটিউব চ্যানেলে।